ছোটোবেলায় একটা কথা শুনেছিলাম, উঠলো বাই কটক যায়। আমার মা বলতো। তা সেরকম দশাটাই হচ্ছে আমার। তো সকালবেলা পড়িয়ে উঠে ঘর দুয়ার কিছুই গুছাইনি এখনও। তা কী করব, মনে হলো যে চালের পাঁপড় দেবো আজকে। তা বলা মাত্রই হচ্ছে ঝটপট করে গুলিয়ে ফেললাম, গুলিয়ে জালও দিয়ে ফেললাম। দেখো, কালো জিরে আর লবণ দিয়ে হচ্ছে চালের গুঁড়োটা জাল দিয়েছি এরকম থকথকা করে। আর এবার হচ্ছে চালের বড়িটা বসাবো। তা শাশুড়ি আর বৌমা মিলে চালের বড়ি বসিয়ে দিলাম। দেখো, শাশুড়ি একটা কথাই বলে সবসময় যে তোমার খুব উৎসাহ কাজে, তুমি যেটা যখন মনে করো ঝটপট করে হয়ে যায়। সত্যি কথা বলতে আমি কোনো প্ল্যান করে আগে থেকে কোনো কাজই করি না, যখন যেটা মনে হয় তখন সেটাই করে ফেলি। তা সেই মতোই হচ্ছে চালের বড়িটা দিয়ে ফেললাম, খুব ঝটপট করে খুব তাড়াতাড়ি হয়েছিল দেওয়া। এই দেখো, রোদও দিয়ে গেছে। তো বড়িটা কেমন হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, চলো। তা দেখো, বড়িটা শুকানোর পর হচ্ছে পুরো এরকম হয়ে গেছে। এখনও 2-3টে রোদ দিতে হবে, তারপরে ভেজে তোমাদের সাথে শেয়ার করব কেমন হলো বড়িটা। চলো।